নিয়ে আসতে এইখানে ছাড়া আর উপায় করি জায়গা নেই, শুকনো থাকতো তাহলে একটা ব্যবস্থা করা জায়গা নেই, ওটা তো কথা, শুকনো নেই। জায়গা নেই। যতটা পাওয়া যায় ভাই অনেক ক্ষতি হয়ে গেল, কী করা যাবে। এই দুটো দিন বৃষ্টি না হলে পুরো ধৈর্যটা আমার চলে আসতো। হ্যাঁ, এই 2.5 একর জমিতে না হলে 20 কুইন্টালের কাছাকাছি বীজ হতো। যতটুকু পাওয়া যায়, যতটুকু চেষ্টা করো পাওয়া যায়। কী আর করা যাবে, কিছু করা আছে? এই ফুল গাছগুলো তুলে আনলি কেন? মেয়ের একবার চামড়া ছাড়িয়ে দেবো। কোন দাদা বলেছে চামড়া ছাড়িয়ে দেবো মেয়েদের? হ্যাঁ, একটা ফুল গাছ তুলবি না। চলেন ওই ধানের জমিটা একবার ঘুরে আসি যায়।